হ্যালো মাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি আপনাদেরকে আরএস টেকনোলজির পক্ষ থেকে একটা প্রোডাক্ট দেখা যাচ্ছি। এটা হচ্ছে বয়া ব্র্যান্ডের মাইক্রোফোন। তো এর মধ্যে পাচ্ছেন আপনারা বয়া ব্র্যান্ডের মাইক্রোফোনটা অনেক ভালো, এটা অরিজিনাল পাচ্ছেন। তো এর সাথে পাচ্ছেন একটা লেদার ক্রাফটের লেদার ক্রাফটের ব্যাগটা খুললে কি দেখা যায় দেখি। তো এখানে পাওয়া যাচ্ছে একটা মাইক্রোফোন। তো মাইক্রোফোনটা অনেক ভালো মাইক্রোফোন। তো আপনারা এটার সাথে ব্যাটারি অ্যাড করলে ব্যাটারিটা অ্যাড হবে। তো ব্যাটারিটা অ্যাড করি। ব্যাটারি অ্যাড করলাম। তো এর মধ্যে সাথে আবার আপনারা পাচ্ছেন তো একটা সাউন্ডটা অনেক ভালো পাচ্ছেন। তো অনেক ভালো ব্র্যান্ডের একটা মাইক্রোফোন। তো এটা আপনারা চাইলে খুব সহজেই ইউজ করতে পারবেন। এটা আপনার ফোনে ইউজ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার কম্পিউটার ইউজ করতে পারবেন। কম্পিউটারের জন্য এক্সট্রা একটা মাইক্রোফোন দেওয়া হয়েছে। তো এর মধ্যে সব কিছুই ঠিক আছে। আপনার 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তো আরএস টেকনোলজিতে আসলে সরাসরি এটা আপনারা এখান থেকে কিনতে পারবেন। এটা লো কস্টের মধ্যে পাবেন, আপনার 700-800 টাকার মধ্যে পাবেন। তো আমার মতে মাইক্রোফোনটা অনেক ভালো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এখানের সাথে একটা লেদার কাপড়ের ব্যাগ পাচ্ছি আমরা। তো সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে অন্য সব ব্র্যান্ডের মাইক্রোফোন থেকে এই মাইক্রোফোনটা অনেক ভালো একটা মাইক্রোফোন। তো ফ্রেন্ড, আমরা কি চাইলে কিনতে পারবো। আমরা আরএস টেকনোলজিতে আসেন আমাদের দোকান, আমাদের শপের ঠিকানাটা আমরা ডিসক্রিপশন বক্সে দিচ্ছি। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সালামু আলাইকুম।